ইস্টার্ন কুইজিনের খোঁজে আজকে আমি সাউথ কলকাতায় শরৎ বোস রোডের ওপর পেপার চিনো। শুনেছি এখানে পাওয়া যায় অথেন্টিক চাইনিজ আর থাই, আর তার সঙ্গে অনেক কিছু। চলুন তাহলে একবার দেখে নিই। হ্যালো, গুড আফটারনুন, হাউ আর ইউ? Fine, thank you. How are you? আই এম গুড। এখন আমার সাথে আছে এখানকার ম্যানেজার আলী। আলী, প্রথমে তোমাকে যেটা জিজ্ঞেস করবো, পেপার চিনোর সম্বন্ধে তুমি আমাকে কিছু বলো। ফর হাউ লং ইট হ্যাজ বিন হিয়ার, কত বছর হয়ে গেল? এটা আমাদের নিয়ার অ্যাবাউট লাস্ট 8 ইয়ার্স থেকে রেস্টুরেন্টটা আছে। আচ্ছা, আগে আমাদের অথেন্টিক চাইনিজ ছিল, চাইনিজ অ্যান্ড থাই। এখন আমাদের মাল্টি-কুইজিন রেস্টুরেন্ট, এখানে ইন্ডিয়ানও আছে, আচ্ছা, ইটালিয়ানও আছে, চাইনিজ থাই তো আছেই আমাদের। নিশ্চয়ই। স্পেশালি যদি আমাকে কিছু রেকমেন্ড করো তাহলে আজকে আমরা কি খাবো? আমি আপনাকে সাজেস্ট করবো আমাদের থাই ট্রাই করুন, লাইক স্টিম রাইস উইথ মাসামান কারি। থ্যাংক ইউ। আজকে তাহলে আমি খাবো ফিশ মাসামান কারি উইথ স্টিমড রাইস। ये हम लोग ऑयल डालते गार्लिक जिंजर के रेड करी पेस्ट देते हैं, चिली पेस्ट देते हैं, ये डाल लो चॉप देखिए, डार्क सॉस, शुगर, सॉल्ट और चिकन। जैसे हम लोग चिकन उकन देके ऐसे बनाते हैं। देसी लीफ हो गया, फिनिशिंग हो गया। अब क्या करना है, मैं डाल रहा हूँ तेल, डाल रहा हूँ गार्लिक जिंजर पेस्ट डाल रहा हूँ, मसामान करी का पेस्ट डाल रहा हूँ, हल्दी डाल रहा हूँ, ऑनियन डाल रहा हूँ, पानी डाल रहा हूँ, चीनी डाल रहा हूँ, सॉल्ट, दूध डाल रहा हूँ, चीज़ डाल रहा हूँ, पोटैटो डाल रहा हूँ, फिनिशिंग में लेबू दे रहा हूँ, ये चिल्ली क्रश। देखिए फिनिशिंग हो गया और इसका निकाल रहा हूँ। ওকে, This lemon flavor steamed rice. লেমন ফ্লেভার স্টিমড রাইস, Fish masaman curry. মাসামান কারি। এটা আপনার জন্য সারপ্রাইজ আইটেম। ওকে, এটা এটা হচ্ছে মিন্স চিকেন উইথ হট বেসিল। তুলসীটা তো জেনারেলি আমরা হার্ব হিসেবে মানে শুধু শুধু খাই, পুজোর জন্য লাগে, আমার গলা পরিষ্কার ওষুধ হিসেবেও খাই। তবে মিন্সড চিকেনের সাথে তুলসী প্রথমবার, একটু আই ট্রাই। খুব অন্যরকম খেতে, এটা ভালো লাগলো? খুব ভালো লাগছে। একটা অন্যরকম স্মেল পাচ্ছি আমি, তুলসী পাতার স্মেল, যেটা চিকেনের মধ্যে দিলে কি অদ্ভুত হবে ব্যাপারটা, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। সফট মাছটা একদম, অস্বাভাবিক ভালো খেতে, মিষ্টি মিষ্টি, অন্যরকম খেতে। আই লাভ দিস, ভীষণ ভালো খেতে এটা। থ্যাংক ইউ। আর তুমি যেরকম বললে এটা খুবই নন স্পাইসি, ভীষণ হালকা, খুব লাইট একটা প্রিপারেশন। রাইট। আর দিস ইজ সারপ্রাইজ, ভীষণ ভালো লেগেছে আমার, হঠাৎ করে এরকম একটা খাবার পেয়ে গেছি, এন্ড ইটস ভেরি নাইস। আমি আর কথা না বলে আমি এখন একটু মন দিয়ে খেতে শুরু করি। প্লিজ।